আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কবুতর এবং পাখি বিক্রির জন্য। আসলে অনেক ধরনের পাখি, কবুতর, ঘুঘু, বিভিন্ন প্রজাতির ঘুঘু এবং পাখির মেলা হচ্ছে একটা দোকানে। তো ঠিকানাটা আমি বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা এই লোকেশানে যে খুব চিপ রেটে কমের মধ্যে আপনারা ঘুঘু পাখি এবং বিভিন্ন ধরনের পাখি, সাথে অ্যাকুরিয়ামের যোগ্য মাছ, যেমন অ্যাকুরিয়ামের মাছ, বা আপনারা এখান থেকে অ্যাকুরিয়াম তৈরি করে নিতে পারেন। পাখির খাঁচাও এখানে বিক্রি করা হয়, খাবার, এভরিথিং। তো আমরা এক এক করে আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে অ্যাকুরিয়ামের মাছ। এখান থেকে আপনারা অ্যাকুরিয়ামের জন্য মাছ কিনতে পারেন। দেখুন মানে নানান রকমের মাছ, বিভিন্ন কালারের খুব সুন্দর সুন্দর মাছ আছে। নিচে দেখুন ওদের পেটে একদম ডিম ভরা, খুবই অসাধারণ মাছ, বিভিন্ন কালারের। আপনারা চাইলে এখান থেকে কালেকশন করতে পারেন আপনাদের সুন্দর অ্যাকুরিয়ামের জন্য, যাতে অ্যাকুরিয়ামটা সাজাতে পারেন। এবং চাইলে আপনারা এখান থেকে অ্যাকুরিয়াম একটা তৈরি করে নিতে পারেন, মানে ওনারা এই দোকান থেকেই তৈরি করে দেবে। অ্যাকুরিয়ামের যা লাগে, অক্সিজেন মেশিন এবং লাইটিং, এভরিথিং ওরা আপনাকে মিক্স করে দেবে। এবং এখান থেকে মাছগুলো আপনারা ক্রয় করতে পারেন খুবই অল্প মূল্যে, খুবই সুন্দর। এবং সাথে আছে হচ্ছে ঘুঘু। আসলে আমার খুবই পছন্দের এই ঘুঘু পেয়ারটা, খুবই ভালো লাগে। আমি এখান থেকে ঘুঘু ক্রয় করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তখন আপনাদের আমি আরেকটা ভিডিওতে দেখাবো, আমি ক্রয় করে নেব। অনেক রকম ঘুঘু আছে এবং পাশেই দেখুন বিভিন্ন প্রজাতির পাখি, ছোট বড়, খুব ছোট ছোট কিউটি পাখিগুলা। আপনারা এই সম্বন্ধে ভালোভাবে জানবেন এই দোকানে এসে। মাশাআল্লাহ, অনেক রকম পাখি। এখানেও বিচিত্রময় এক জোড়া পাখি দেখা যাচ্ছে, অসাধারণ, খুবই সুন্দর। এখানেও আছে, মাশাআল্লাহ। আপনার যার যেটা পছন্দ সেই পছন্দ হয়ে এখানে লাভবাট আছে, এক পেয়ার লাভবাট, আমার আরও লাভবাট উঠাবে। আর এখানে হচ্ছে সব বাজিগার কবুতর, বাজিগার। এবং নিচে হচ্ছে সোয়াচন্দন কবুতর, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। ওদের গলাতে হচ্ছে খুব সুন্দর একটা রং। এবং হেলমেট কবুতরে এক পেয়ার আছে, যদি কারো প্রয়োজন হয় খুব দ্রুত নিতে পারেন এখান থেকে। আর এখানে কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ, অনেক ধরনের কবুতর আছে, অনেক প্রজাতির, অনেক জাত। যার যে জাত পছন্দ আর কি আপনারা নিতে পারেন এখান থেকে। অল অফ সেলিংয়ের জন্য এই দোকানটা। তো দোকানের লোকেশনটা আমি বলিনি, ইনশাআল্লাহ লোকেশনটা বলে দেব, আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন ভিডিওটা। এই যে মেহেন্দি গলা, মানে খয়রা গলা বলে আর কি, খুবই সুন্দর একটা পেয়ার। এটাও একটা পেয়ার আছে, আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ। তো লোকেশনটা আমি বলতেছি, লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা, মানে মুন্সিগঞ্জ বাজারের সামনে শাকিল ভাইয়ের দোকানে। ওনার অনেক কবুতর আছে এই দোকানে, উনি সব সেলিংয়ের জন্য বিক্রি করে, কবুতরের খাবার থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছু ইনশাআল্লাহ আপনারা এখানে পাবেন। তো হেলমেট পেয়ারটা আসলে খুব অসাধারণ একটা পেয়ার, মানে ফেন্সি কবুতরের মধ্যে খুবই সুন্দর। তো বন্ধুরা, যারা দেখে নেবেন অবশ্যই সদর থানার মুন্সিগঞ্জ সদরে শাকিল ভাইয়ের দোকানে আসবেন।